রাজা রানী বাদশাহ। বারবার মিথ্যা আবেশ আমাকে স্তব্ধ করে দেয়, যেন মনে হয় আর হয়তো কিছু করার নেই, আর কিছু করতে পারবো সেই সময়, সেই সাহস নেই। জীবনের ইতি আমার সদর আমাকে ডাকে মৃত্যুর অভিমুখে যাওয়ার। কাঁচার মধ্যে এক পেয়ে শালিক বাদশার জীবন মরণের মাঝখানে দাঁড়িয়ে তার অনুভব আমাকে অভিজ্ঞতা দেয় প্রতিনিয়ত। যখন বিদ্যুতের তারের উপর তার একটা পা ফুলে যাচ্ছে, আর ডানা দিয়ে ছটফট করে জ্বলন্ত পাটাকে ছাড়িয়ে অসহ্য জ্বালা যন্ত্রণায় মৃত্যু নিশ্চিত জেনেও মাটিতে ছিটকে পড়ে যাওয়ার সেই মুহূর্তেও তার মনের সেই চরম ব্যাকুল বিভ্রান্ত সময় সত্যি আমাকে মর্মাহত করে দেয়, আমাকে অস্থির চঞ্চল করে তোলে। নিয়তির নির্মম পরিহাস আমাকে অন্ধকারে নিমজ্জিত করে দেয়, যেন নিশীথের চাঁদ আমাকে দেখে হাসে। আমার মুখমণ্ডল, আমার অন্তরের গভীর চিত্র দেখে দাঁত ভাঙা বুড়ো পেঁচা অসত্য গাছের ডালে বসে মুখ ভেঙচে মুচকি হেসে বলে, আমি নাকি কাপুরুষ। বসন্তের বাতাস, আবির রাঙা সূর্য, ডালে ডালে কচি পাতার গন্ধ, ধান কাটা ক্ষেতের স্যাঁতস্যাঁতে মাটির উপর শামুকের নিরাপদ আস্থানার সন্ধানে যাত্রা আমাকে নতুন করে সাহস জাগায়। আমার ছেলে যখন চোখের জল মুছতে মুছতে বাচ্চাকে যত্ন করে কোলের মধ্যে নিয়ে আমার কাছে এসে বলে, বাবা ওকে ওষুধ দাও, ওকে বাঁচাতেই হবে। মাসির বাড়ির রাজা আছে, আমাদের বাড়ির রানী, আর এর নাম ধরে বাদশাহ। সত্যি একে বাঁচাতেই হবে, নইলে একটা শিশুর নিষ্পাপ ভালোবাসা মিথ্যে হয়ে যাবে। এই আবেগ আমাকেও বাঁচাতে জীবনের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে শেখায়। গোধূলির রং যত অস্ফুট, নিশীথের ঘন কালো অন্ধকারে চাঁদের আলোতেও জীবনের স্বাদ পেতে পুরো পেঁচার মুচকি হাসি, শিশুর চোখের জল, অজস্র জোনাকির পাখা মেলে ওড়া, ডোবার ধারে ব্যাঙেদের কলরব আমাকে সাহায্য করে, আমাকে উৎসাহ দেয়, স্বর্গ মর্ত্য পাতালের দূরত্ব জানতে শেখায়। এটি বর্তমান ভবিষ্যতের গুরুত্ব বোঝায়। পিশাচের তাণ্ডব, পরিজনের অপমান, ক্ষুধার জ্বালা, অর্থের সংকট, জীবনের নিষ্ঠুর কৌতুক সব যেন এক লহময় মিথ্যে হয়ে যায়। আমি ওদের মতো কিছুদিন প্রকৃতির কোলে মাথা রেখে বেঁচে থাকতে চাই। এই রূপ, রস, গন্ধ মাখা পরিবেশ, এই সোনালী সূর্য, ঘন অন্ধকার, হাসি মুখ চাঁদ, এই আলো অন্ধকার দিন রাত, এই আবর্ত, এই সুখ দুঃখের জীবন আরো কিছুদিন বেঁচে যেতে চাই।